বিভিন্ন কারণে ফুসফুসের রোগ দেখা দেয়। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বায়ু দূষণ। আর এই বায়ু দূষণের ফলে ফুসফুসের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় ফুসফুসের রোগ, কাশি নিয়ে। ফুসফুসের বাতাস যখন কোনো কারণে প্রচণ্ড বেগে স্বরযন্ত্র দিয়ে তীক্ষ্ণ শব্দসহ বেরিয়ে আসে, তখন তাকে কাশি বলে। কাশি বিভিন্ন ধরনের বাহ্যিক কোনো বস্তু বা উত্তেজক কোনো বস্তু থেকে শ্বাসনালীকে রক্ষা করে। যেমন খাদ্যবস্তু গলাৎকরণের সময় বা শ্বাস গ্রহণের সময় কোনো কিছু শ্বাসনালীতে ঢুকলে সাথে সাথে কাশি শুরু হয়ে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে এবং শ্বাসনালী থেকে খাদ্যবস্তু বের করে দেয়। তাই কাশিকে ফুসফুসের একটি আত্মরক্ষামূলক ব্যবস্থাও বলা যায়। ব্যাকটেরিয়া, ভাইরাস ও অন্যান্য অস্বস্তিকর উত্তেজক বস্তুকে ফুসফুস থেকে বের করে দিয়ে ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে কাশি। মাঝে মাঝে স্বল্প সময়ের জন্য কষ্টবিহীন কাশি ফুসফুসের সাধারণ স্বাস্থ্য রক্ষা করার জন্য প্রয়োজন, কিন্তু ঘন ঘন বিরক্তকর কাশি সাধারণত কোনো রোগের উপস্থিতিকে নির্দেশ করে। ফুসফুসের ও শ্বাসনালীর প্রদাহ, স্বরভঙ্গ, হৃৎপিণ্ডের সমস্যার জন্য ফুসফুস প্রদাহ, স্বরযন্ত্রের প্রদাহ, যক্ষ্মা ইত্যাদি রোগের উপসর্গ হিসেবে কাশি দেখা দিতে পারে। আলজিহ্বা বৃদ্ধিপ্রাপ্ত হয়েও কাশি হতে পারে। ফুসফুসের রোগ ব্যতীত অন্যান্য রোগের কারণেও কাশি হতে পারে এবং যে কোনো সময়, যে কোনো বয়সের যে কোনো মানুষের কাশি হতে পারে। কাশি সম্পর্কে সকলেরই কম বেশি ধারণা ও অভিজ্ঞতা আছে। এখন আমরা জানব বিভিন্ন ধরনের কাশির বর্ণনা ও কারণ। কাশি 3 সপ্তাহের কম সময় স্থায়ী হলে তাকে অ্যাকিউট কাশি বলে। এই কাশি সাধারণত ঠান্ডা বা উপরের শ্বাসনালীর সংক্রমণ, যেমন ফ্লু, সর্দি জ্বর বা হুপিং কাশি, ইনফ্লুয়েঞ্জা বা নিউমোনিয়ার কারণসহ অন্যান্য কারণও হতে পারে। সর্দি জ্বরে অল্প কাশি হতে পারে। নিউমোনিয়ার কাশিতে যে শ্লেষ্মা ওঠে তা কখনো সাদা, কখনো হালকা হলুদ এবং এক পর্যায়ে কফের মধ্যে ইটের গুঁড়ার মতো বা মরিচের মতো লাল রং মিশ্রিত থাকে। কাশি 3 থেকে 8 সপ্তাহের মধ্যে স্থায়ী হলে তাকে সাব অ্যাকিউট কাশি বলে। সাব অ্যাকিউট কাশি প্রায়শই কোনো অসুস্থতা বা সংক্রমণ সমাধান পরবর্তী কাশি। কাশি 8 সপ্তাহ বা তার বেশি সময় স্থায়ী হলে তাকে পুরনো কাশি বলে। এটি সাধারণত অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ফুসফুসের টিউমার, ফুসফুসের অ্যাবসেস বা ফোড়া, পোস্ট নেজাল ড্রিপ, রাইনাইটিস, সাইনোসাইটিস, সিওপিডি, আইএলডি, ক্যান্সার ও যক্ষ্মার জন্য হতে পারে। যদি পুরাতন কাশির সঙ্গে রক্ত মিশ্রিত শ্লেষ্মা বের হয়, সেটি যক্ষ্মা বা ফুসফুস ক্যান্সারের কারণও হতে পারে। তবে ফুসফুস ক্যান্সারের কফে শিরে শিরে রক্ত যায় এবং বুকে প্রচণ্ড ব্যথা থাকে। এ ধরনের রোগের শেষের দিকে কাশিতে আর জোর থাকে না। তখন রোগীর কাশি অনেক সময় ভিন্ন শব্দে শুনতে পাওয়া যায়, যাকে বোভাইন কফ বলে। এছাড়াও ভোকাল কর্ড বা গ্লোটিস আক্রান্ত হয়ে যে কাশি হয় তাকে বোভাইন কফ বলে। কাশির সাথে কফ বা শ্লেষ্মা বের না হলে তাকে শুকনো কাশি বলে। সাধারণত হাঁপানি বা অ্যাজমা, পরিপাকতন্ত্রের সমস্যা, শ্বাসতন্ত্রে ভাইরাসজনিত সংক্রমণ ও তার পরবর্তী জটিলতা, সাইনোসাইটিস ও অ্যালার্জিক রাইনাইটিস এর পরবর্তী জটিলতা, আবহাওয়ার পরিবর্তন, বিভিন্ন রকমের ওষুধ সেবন, যেমন কিছু ওষুধ এসিই ইনহিবিটর বা বিটা ব্লকার সেবন ইত্যাদি কারণে শুষ্ক বা খুসখুসে কাশি হয়ে থাকে। খুসখুসে কাশির আরও একটি অন্যতম কারণ হলো ধূমপান। এছাড়াও ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের জন্য কোনো ওষুধ দীর্ঘদিন সেবনের কারণে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে তীব্র শুকনো কাশি হতে পারে। সাধারণত কাশির সঙ্গে প্রচুর শ্লেষ্মা নির্গমন ফুসফুসের ফোড়া বা ইনফেকশনের জন্য হয়ে থাকে। কিছু কাশি শ্বাসতন্ত্রের উপরের অংশ, যেমন শ্বাসনালীর সমস্যা, ফ্যারিঞ্জাইটিস ও ল্যারিঞ্জাইটিস এর জন্য হয়ে থাকে। সকালে ঘুম থেকে ওঠার পরে বা শুয়ে থাকলে অথবা কোনো প্রকার খাবার খাওয়ার পরে যদি কাশি হয়, সেটি পরিপাকতন্ত্রের সমস্যার কারণে হয়। কাশি দিলে বুকের মাঝখানে প্রচণ্ড ব্যথা হলে তা শ্বাসনালী বা ট্রাকিয়া আক্রান্ত কাশি। যদি শীতে, ঠান্ডায়, গরমে, বর্ষায় বা ধুলাবালিতে কাশির মাত্রা বেড়ে যায়, তাহলে সেটি অ্যালার্জিজনিত কাশি। ভাইরাস জ্বরে আক্রান্ত রোগীর জ্বর সর্দি ভালো হয়ে গেলেও সাধারণত কাশি ভালো হতে চায় না।
বা কয়েক সপ্তাহব্যাপী কাশি লেগেই থাকে। হাঁপানি, অ্যালার্জি বা সাইনোসাইটিস না থাকলেও এমনটি ঘটতে পারে। একে ভাইরাস সংক্রমণ পরবর্তী কাশি বলে। ব্রনকিয়েটিস নামক রোগটিতে পাকা পাকা হলুদ বর্ণের দুর্গন্ধযুক্ত শ্লেষ্মা নির্গত হয়। ফুসফুসে জীবাণু সংক্রমণের ফলে এই দুর্গন্ধ হয়ে থাকে। এ রোগের অন্যতম লক্ষণ হলো কফের সঙ্গে নিয়মিত রক্ত যাওয়া। প্রচুর সংখ্যক এই ধরনের রোগীকে যক্ষ্মা ভেবে যক্ষ্মার ওষুধ খাওয়ালে চিকিৎসা ভুল হয়ে যাবে। ক্রনিক ব্রঙ্কাইটিস এমন একটি রোগ যা পরিবেশ দূষণ এবং মূলত ধূমপানের জন্য হয়ে থাকে। এ রোগে শ্বাসকষ্ট হলো অন্যতম প্রধান লক্ষণ, তবে কাশির সমস্যা লেগেই থাকে। কফ প্রথমে আঠালো এবং পিচ্ছিল হয়ে থাকে, পরে জীবাণু সংক্রমিত হয়ে কফ বের হতে চায় না। একটু কফ বের হয়ে গেলে রোগী শ্বাস যন্ত্রণা থেকে আরাম পায়। ফুসফুসে ফোড়া হলে কফ পেকে হলুদ হয়ে যায় এবং অনেক সময় কফে দুর্গন্ধ থাকে। শীতকালে অনেকে কাশিতে ভুগে থাকেন, যাকে শীতকালীন কাশি বলে। যারা লেকচারার, ক্যানভাসার, তাদের গলায় সবসময় ফ্যারিঞ্জাইটিস হয়ে কাশি লেগেই থাকে। কাশি সম্পর্কে পার্ট 1 এর আলোচনা এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে পার্ট 2 এর আলোচনা করা হবে বিভিন্ন ধরনের কাশির বর্ণনা, কারণ ও লক্ষণ।